সাধারণভাবে ফুল প্রায় ওজনহীন একটি সামগ্রী হিসেবে দেখা যায়, কিন্তু একটি ফুলের ওজন 10 কিলোগ্রাম এমন শুনলে স্বাভাবিকভাবেই অবাক হতে হয়। এই পৃথিবীতেই এমন ফুলের অস্তিত্ব আছে, আর এই ফুলই আপাতত পৃথিবীর বৃহত্তম ফুল হিসেবে পরিচিত। দ্বীপভূমি ইন্দোনেশিয়া, আর এই দেশেই পৃথিবীর বৃহত্তম ফুলের সন্ধান পাওয়া যায়। এই ফুলের নাম র্যাফলেসিয়া, আর এই ফুলটি ইন্দোনেশিয়ার জাতীয় ফুলের স্বীকৃতি পেয়েছে। যতদূর জানা গেছে এই ফুলের মোট 28টি প্রজাতি রয়েছে। বছর দুয়েক আগে ইন্দোনেশিয়ায় একবার এই প্রজাতির ফুল পাওয়া গিয়েছিল। সেই ফুলের ব্যাস ছিল 3.5 ফুটের মতো, ওজন ছিল 10 কেজিরও বেশি। ইন্দোনেশিয়ার পশ্চিম সুমাত্রা এলাকাতেও একবার একটি র্যাফলেসিয়ার সন্ধান পাওয়া যায়, আর তার ব্যাস ছিল 107 সেন্টিমিটার। সত্যজিৎ রায়ের একাধিক কল্পবিজ্ঞানমূলক উপন্যাসে মানুষ খেকো গাছের উল্লেখ করা হয়েছে, কিন্তু পোকামাকড় গিলে ফেলা ফুলও যে আছে তা সচরাচর শোনা যায় না। ইন্দোনেশিয়ায় সন্ধান মেলা এই র্যাফলেসিয়া ফুলের সেই গুণ আছে। নারীর সৌন্দর্য শাড়িতেই, সঙ্গে রয়েছে আদি মোহিনী মোহন কাঞ্জিলা। র্যাফলেসিয়া প্রজাতির এই ফুলের মূল অংশটি দেখতে কলসির মুখের মতো, পাশে আরও কয়েকটি পাপড়ি আছে। এই ফুলের গন্ধ অনেকটা পচা মাংসের মতো, আর সেই গন্ধে আকৃষ্ট হয়ে পোকামাকড় যেই এই ফুলের মুখে এসে বসে, তখনই ফুলের মাঝের গর্তে থাকা আঠা তাদের শরীরে লেগে যায়। একবার এই ফুলের গায়ে এসে বসলে সেই পোকার আর উড়ে যাওয়ার ক্ষমতা থাকে না, আর তখনই ফুলটি ওই পোকার দেহের নির্যাস শুষে নেয়, ফলে একসময় মৃত্যু হয় সেই পোকার। আর এই কারণেই এই ফুল মাংসাশী ফুল হিসেবে পরিচিতি লাভ করেছে। ये टाइटन का सनग्लास है एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं। আর কলকাতা নয়, টাইটান আই প্লাস এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁ যশোর রোডের নিজস্ব শোরুমে। এই ফুলের নামকরণের পেছনে রয়েছেন এক ইংরেজ সাহেব। বহু বছর আগে তিনি এই ফুল প্রথম আবিষ্কার করেছিলেন, আর ইন্দোনেশিয়াতেই তিনি এই ফুল খুঁজে পেয়েছিলেন। ওই ইংরেজ সাহেবের নাম ছিল স্যার স্যামফোর্ড র্যাফলেস। তার থেকেই এই ফুলের নামকরণ হয়েছে র্যাফলেসিয়া। বৈচিত্র্যে ভরা এই পৃথিবী, সৃষ্টিকর্তা সেই পৃথিবীকে বিচিত্রভাবে গড়ে তুলেছেন, আর তেমনই এক বৈচিত্র্যময় আশ্চর্য ফুল এই র্যাফলেসিয়া। প্রকৃতির আজব খেয়ালে পৃথিবীর এক প্রান্তেই শুধু দেখা মেলে এই ফুলের। ব্যুরো রিপোর্ট, সমকালীন।